সামনের রাস্তার পাশ ভেঙে পড়েছে এদিকে। What's up guys, I'm Suprajit Goswami and welcome to this video. এদিকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে বেশ কিছুদিন থেকে। সপ্তাহ থেকে এক সপ্তাহ থেকে কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছিল। আজ একটু বৃষ্টি থেমেছে আর আমরা এখন ঘুরতে বের হব। ওই পাশে হাওর রয়েছে একটি আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, ওইদিকে যাব, দেখি হাওরের কি অবস্থা। গাইজ নো শুনলি হাঁকালুকি, এই যে হাওরটি দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে যে এই হাওরটি রয়েছে, এখানেও পানিতে একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। আর কিছুটা দূরে একটি মেশিনের দ্বারা চাষবাস চলতেছে, যার কারণে উইয়ার্ড সাউন্ড শুনতে পাচ্ছেন আপনারা। হাওরে এত পানি দেখে আসলে বেশ ভালোই লাগতেছে। গত বছর আমরা বন্যার সময় ত্রাণ বিতরণ করেছিলাম। এই দেখুন আমাদের ক্ষেতের অবস্থা, অত্যাধিক বৃষ্টি হওয়ার কারণে দেখুন ক্ষেতের মধ্যে পানি জমে গিয়েছে। আরো কয়েক মাস পর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে ধান লাগানো হয়ে যাবে। আমার কথাবার্তায় অনেকটা পরিবর্তন দেখা দিয়েছে। আমি বেশ কিছুদিন থেকে বেশ কিছু বাইরের ইউটিউবারের ভিডিও দেখতেছিলাম, যার কারণে আমার কথাবার্তার ধরন অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। কিছুটা পরিবর্তন হওয়া উচিত আই থিঙ্ক। রাস্তার পাশ ভেঙে পড়েছে এদিকে। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর এখন আমি বাড়িতে চলে যাচ্ছি। কথা হচ্ছে বারবার এভাবে মুখের মধ্যে হাত দিচ্ছি, আপনাদের কাছে অনেকটা উইয়ার্ড লাগতে পারে। এমনটা করার কারণ হচ্ছে আমার হেয়ার অনেকটা বেড়ে গিয়েছে, অনেকটা লম্বা হয়ে গিয়েছে। বেশ ভালোই লাগতেছে বৃষ্টির পরে এভাবে হেঁটে হেঁটে। এইটা আবার কি? এই হোয়াটসঅ্যাপ কি করে রে এখানে? माथा बन बना गया मेरा और तू हमसे सवाल जवाब करने आई है रे तेरी माँ की। দ্যাটস ইট ফর টুডে গাইস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর এ ধরনের ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। বাই গাইস, বাই।